ফ্রেন্ডস, ওয়েলকাম টু অনলাইন এডুজন। আজকে আমরা নৌকার বেগ ও স্রোতের বেগের প্রবলেম নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, নৌকার বেগ আর স্রোতের বেগের প্রবলেমগুলো কীভাবে 5 থেকে 10 সেকেন্ড সময়ের মধ্যেই উত্তর দিতে হয় সেই কৌশলগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো তার আগে নৌকার বেগ আর স্রোতের বেগের একটু বেসিক নলেজটা একটু ক্লিয়ার করে নেওয়া দরকার। তো স্থির জলে নৌকার বেগকে আমরা ভি ধরলাম, স্থির জলে নৌকার বেগ ভি, আর স্রোতের বেগ ধরলাম ইউ। এখন স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে? স্রোতের অনুকূলে একটা নৌকার যদি থাকে আর স্রোত যদি থাকে, তাহলে নৌকাটা যদি এই অভিমুখে যায়, স্রোতটাও যদি এই অভিমুখে যায়, নৌকার বেগ যদি ভি হয় আর স্রোতের বেগ যদি ইউ হয়, তাহলে স্রোতের অনুকূলে বেগ মানে কি, নৌকার বেগ আর স্রোতের বেগটা যোগ হয়ে যাবে। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ মানে ভি প্লাস ইউ। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ হলো ভি প্লাস ইউ। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত? স্রোতের প্রতিকূলে মানে এখন স্রোতের প্রতিকূলে নৌকাটা যদি, স্রোতটা এদিকে চলছে, নৌকাটা যদি এই উল্টো অভিমুখে আসে, অর্থাৎ নৌকার বেগটা যদি এদিকে চলে আসে, এদিকে এই অভিমুখে যদি নৌকাটা যায়, স্রোতের বেগ নিশ্চয়ই কম হবে, নৌকার বেগ বেশি হবে। এখন নৌকাটা যতটা এগোবে, স্রোতটা কিছুটা পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হবে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস, অর্থাৎ ভি মাইনাস ইউ। এখন আমাদের এখান থেকে যদি নৌকার বেগ বের করার প্রয়োজন হয়ে পড়ে, নৌকার এখন স্রোতের অনুকূলে নৌকার বেগ যদি দেওয়া থাকে, স্রোতের প্রতিকূলে যদি নৌকার বেগ দেওয়া থাকে, তাহলে সেখান থেকে কী হবে, নৌকার বেগ বের করব। এই ভি প্লাস ইউটাকে আমরা যদি এক্স মনে করি, অর্থাৎ স্রোতের অনুকূলে নৌকার বেগ যদি এক্স হয় আর স্রোতের প্রতিকূলে নৌকার বেগ যদি ওয়াই হয়, তাহলে নৌকার বেগ, অর্থাৎ নৌকার বেগ মানে ভি বের করতে বললো। ভি যদি বের করতে বলে, এখন ভি বের করার ফর্মুলাটা আমরা একেবারে মনে রাখবো। কীভাবে বের করা হয়েছে সেটা একটু দেখা যাক। এটা যদি যোগ করা হয় তাহলে ইউ ইউ কেটে যাবে, এই দুটোকে যদি যোগ করা হয় তাহলে ইউ আর ইউ বাদ চলে যাবে, তাহলে ভি আর ভি 2v পড়ে থাকবে, এদিকে এক্স প্লাস ওয়াই পড়ে থাকবে। তাহলে এখানে যদি যোগ করা হয়, এদিকে পড়ে থাকবে 2v, এদিকে পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই। তাহলে ভি বের করতে হলে ভি সমান সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই বাই 2। তারপরে আমরা একেবারে নৌকার বেগ বের করার যে ফর্মুলাটা মনে রাখবো, নৌকার বেগ সমান সমান এক্স প্লাস ওয়াই বাই 2। যদি এই প্রবলেমের মধ্যে স্রোতের বেগ, অঙ্কের মধ্যে স্রোতের বেগ বের করতে বলে, তাহলে এটাকে মাইনাস করলেই হয়ে যাবে। তাহলে একই রকমভাবে স্রোতের বেগ হয়ে যাবে, স্রোতের বেগ সমান এক্স মাইনাস ওয়াই বাই 2। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ আর স্রোতের প্রতিকূলে যদি নৌকার বেগ দেওয়া থাকে, সেখান থেকে আমরা নৌকার বেগ বের করার ফর্মুলা পেয়ে গেলাম এক্স প্লাস ওয়াই বাই 2, স্রোতের বেগ বের করার ফর্মুলা পেয়ে গেলাম এক্স মাইনাস ওয়াই বাই 2। নৌকার বেগ আর স্রোতের বেগ প্রবলেমগুলো সলভ করতে গেলে আরও একটা ফর্মুলা আমাদের একটু জানা দরকার, সেটা হচ্ছে এস ইজ ইকাল টু ভি টি। এস মানে দূরত্ব, ভি মানে হচ্ছে গতিবেগ, আর টি মানে হচ্ছে সময়। তা আমরা জানি দূরত্ব সমান সমান গতিবেগ ইন্টু সময়। এখানে কোথাও কোথাও ভি বের করার প্রয়োজন হতে পারে, কোথাও টি বের করার প্রয়োজন হতে পারে, তাহলে ভি সমান সমান এস বাই টি। এখান থেকে যদি আমাদের ভি বের করার প্রয়োজন হয়, ভি সমান সমান এস বাই টি, অর্থাৎ গতিবেগ সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এটা আমরা আমাদের অঙ্ক করার সময় কাজে লাগতে পারে। তো ফ্রেন্ডস, এবারে প্রবলেম নেওয়া যাক। বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে 40 কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে 20 কিমি পার ঘন্টা বেগে যায়, তাহলে নৌকার বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তা আমরা জানি নৌকার বেগের ফর্মুলা কী ছিল, নৌকার বেগ সমান সমান ফর্মুলা ছিল, যেহেতু এখানে স্রোতের অনুকূলের বেগ বলে দেওয়া আছে, প্রতিকূলের বেগ বলে দেওয়া আছে, তাহলে নৌকার বেগ সমান সমান ফর্মুলা ছিল এক্স প্লাস ওয়াই বাই 2। এক্স মানে অনুকূলে নৌকার বেগ আর ওয়াই মানে প্রতিকূলে নৌকার বেগ, অর্থাৎ 40 প্লাস 20 বাই 2, তাহলে 30। তাহলে নৌকার বেগ কত? 30 কিমি পার ঘন্টা। তাহলে আমাদের একটা বের করতে নৌকার বেগ কত আর স্রোতের বেগ। একই রকমভাবে স্রোতের বেগ বের করার ফর্মুলা কী ছিল? স্রোতের বেগ সমান সমান ফর্মুলা ছিল এক্স মাইনাস ওয়াই বাই 2, অর্থাৎ 40 মাইনাস 20 বাই 2। তাহলে 40 মাইনাস 20 মানে 20 বাই 2 মানে 10 কিমি পার ঘন্টা। তাহলে এখান থেকে আমরা একেবারেই কিন্তু আমরা এই প্রবলেমগুলো একেবারেই মুখে মুখেই করে দিতে পারি। 40 প্লাস 20 বাই 2 30 কিমি পার ঘন্টা, অঙ্কটা দেখেই কিন্তু এর উত্তরটা বলে দেওয়া যাবে। ক্লিয়ার ফ্রেন্ডস? আরও একটা প্রবলেম নেওয়া যাক। একটি নৌকা স্রোতের অনুকূলে 5 ঘন্টায় 40 কিমি গিয়ে ওই পথ ফিরে আসতে 8 ঘন্টা সময় নেয়,
নৌকার বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তাহলে স্রোতের অনুকূলে 5 ঘন্টায় 40 কিমি গেছে। ওই পথ ফিরে আসতে, যখন সে ফিরে আসবে, স্রোতের অনুকূলে সে গেছে, ফিরে যখন আসবে তাহলে কিন্তু তাকে স্রোতের প্রতিকূলে ফিরে আসবে। অর্থাৎ স্রোতের প্রতিকূলে যদি ফিরে আসে তাহলে কিন্তু তার বেশি সময় লাগবে। তাহলে এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? স্রোতের অনুকূলে নৌকার বেগ এখানে বলে দেওয়া নেই, বলেছে স্রোতের অনুকূলে 5 ঘন্টায় গেছে 40 কিমি। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে অনুকূলে নৌকার বেগ কত। অনুকূলে নৌকার বেগ আমরা আগেও যে ফর্মুলা নিয়ে আলোচনা করলাম, একটা ফর্মুলা ছিল এস সমান সমান ভি টি। তাহলে ভি সমান সমান এস বাই টি। এস মানে দূরত্ব বাই সময়। দূরত্ব কত কিমি গেছে স্রোতের অনুকূলে? অনুকূলে গেছে 40 কিমি, সময় লেগেছে 5 ঘন্টা। তাহলে 40কে যদি 5 দিয়ে ভাগ করি আমরা, তাহলে অনুকূলে নৌকার বেগ 8 কিমি পার ঘন্টা। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে প্রতিকূলে নৌকার বেগ কত? একই রকমভাবে আমাদের প্রতিকূলে নৌকার বেগ বের করতে হবে। প্রতিকূলে নৌকার বেগ সমান সমান কত? প্রতিকূলে গেছে, ওই একই পথ ফিরে এসছে এবং ফিরে আসতে তার সময় লেগেছে কত? 8 ঘন্টা। অর্থাৎ এই 40কে আবার 8 দিয়ে ভাগ করতে হবে। 40কে 8 দিয়ে যদি ভাগ করি তাহলে 5 কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ, প্রতিকূলের নৌকার বেগ দুটোই যদি পেয়ে যাই, এখান থেকে আমরা নৌকার বেগ আর স্রোতের বেগ কিন্তু ইজিলি বের করার ফর্মুলা ছিল এক্স প্লাস ওয়াই বাই টু আর এক্স মাইনাস ওয়াই বাই টু। এটাকে যদি আমরা এক্স ধরি আর এটাকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে আমাদের কি পেয়ে যাচ্ছে? নৌকার বেগ, ফার্স্ট নৌকার বেগ সমান সমান কত হচ্ছে? এক্স প্লাস ওয়াই বাই টু। তাহলে 8 প্লাস 5 বাই টু, তাহলে কত আসছে? 8 5 13 বাই টু, তাহলে 6.5 কিমি পার ঘন্টা। তাহলে 13কে 2 দিয়ে ভাগ করলে 6.5 কিমি বেরোচ্ছে। প্রতিকূলে নৌকার বেগ কত দেওয়া? প্রতিকূলে নৌকার বেগ, আচ্ছা আমাদের নেক্সট ছিল স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ কত হবে? স্রোতের বেগ সমান সমান ফর্মুলা ছিল এক্স মাইনাস ওয়াই বাই টু। তাহলে 8 মাইনাস 5 বাই টু, 8 থেকে 5 হলে 3 বাই টু, সেটা হচ্ছে 1.5 কিমি পার ঘন্টা। সো ক্লিয়ার ফ্রেন্ডস, দেখলেন কত কম সময়ের মধ্যেই কিন্তু প্রবলেমটাকে সলভ করা যাচ্ছে। তো নেক্সট ভিডিওতে আমরা এই ধরনের আরও নতুন প্রবলেম নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন দেখলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, হ্যাভ এ নাইস ডে।